আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। অভিনেতা, ডিরেক্টর, ক্যামেরাম্যান ছাড়াও যে কোনো মুভিতে সাউন্ড এফেক্টস তৈরি করার জন্য অসামান্য দক্ষতা লাগে, আর সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তবে এটাই সত্যি যে মুভিতে আমরা যে সমস্ত শব্দ বা সাউন্ড এফেক্টস শুনে থাকি তার সবকিছুই শুটিং এর পরে সাউন্ড স্টুডিওতে আলাদা করে তৈরি করা হয়ে থাকে। আর এই কাজগুলো যারা নিপুণ হস্তে করেন তাদেরকে বলা হয় ফলি আর্টিস্ট। এইরকমই একজন ফলি আর্টিস্টই হলেন স্টেফান ফ্রেটিসেলি। স্টেফান ফ্রেটিসেলি একজন টরন্টোর ফলি আর্টিস্ট। তিনি মুভিজের সাউন্ড তৈরিতে তার অসামান্য ক্রিয়েটিভিটির পরিচয় দিয়েছেন। স্টেফান তার কেরিয়ার স্টার্ট করেন 17 বছর আগে। তিনি প্রথম তার ছোটবেলাতে এই ব্যাপারে জানতে পারেন ইউনিভার্সাল স্টুডিওতে অনুষ্ঠিত এক ফলি এক্সিবিটের মাধ্যমে। তারপরে 2000 সালে তার ইভেন্চুয়ালি একজন ফলি আর্টিস্টের সাথে দেখা হয় এবং তারপরে তিনি জব ছেড়ে দেন এবং ট্রেনিং স্টার্ট করেন। স্টেফান ফ্রেটিসেলি বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন, যেমন ব্যাটেলশিপ, রিপো ম্যান, স্নিচ, পাওয়ার রেঞ্জার্স, 500 ডেজ অফ সামার্স এবং দ্য কনজিউরিং এর মতো বিভিন্ন বিখ্যাত মুভিজে। এবার দেখে নিই ফিল্ম সাউন্ড এফেক্টস তৈরির কিছু অসাধারণ ভিডিও।